আদিকাণ্ড। রাজা দশরথের সহিত সুমিত্রাদির বিবাহ ও সর্বদা স্ত্রী সংসর্গে থাকতে রাজ্যে সুনির্দিষ্টি। হে রাম, কৌশল্যাকে কহিয়ে এই সুপত্নী উভয়ে লইয়া ক্রীড়া করে মহাশয়। সিংহল রাজ্যের যে সুমিত্র মহামতী, সুমিত্রা তনয়া তার অতি রূপবতী। কন্যারে দেখিয়া রাজা ভাবে মনে মন, কন্যা যোগ্য বর কুতা পাইব এখন। রাজা চক্রবর্তী দশরথ লোকে জানে, রাক্ষস গন্ধব্য কাপে যার নাম শুনে। তখন সুমিত্র মহামতী মাইয়া সুমিত্রা, তখন মাইয়া যখন উপযুক্ত হয়েছে বাপে চিন্তা করে মাইয়া কার কাছে দান করবে। তখন চিন্তা করছে রাজা চক্রবর্তী দশরথ তার কথা শুনলে জন্তি মানুষে ভয় পায়, তার কাছে আমি কন্যা দান করতে হইব। রাক্ষস গন্ধব্য কাপে যার নামও শুনে। ব্রাহ্মণে ডাকিয়া রাজা কহিল সত্তর, দশরথে আনো গিয়া অযোধ্যা নগর। রাজার আজ্ঞায় দ্বিজ চলিল হরিষে, শীঘ্র গতি গেল সেই অযোধ্যার দেশে। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন অপমান, আশিস করিয়া দ্বিজ কহে নিজ নাম। সিংহল দেশের আমি রাজা পুরোহিত, তোমারে লইতে রাজা আমি উপস্থিত। রাজকন্যা সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে সিংহল নগরী। সিংহল দেশের রাজকন্যা হয়েছে সুমিত্রা। তখন কুলব্রাহ্মণ পাঠাইছে দশরথের কাছে এই মাইয়ার স্বয়ম্বর সভা করিল। সমরূপ রাজকন্যা নাহি কোন দেশে, তোমারে দিবেন রাজা পরম হরিষে। শুনিয়া কন্যার কথা ইষ্ট দশরথ, হইতে সুমিত্রা পতি ছিল মনোরথ। কৌশল্যাকে কই পাশে জানে দুইজন, মৃগয়ার ছলে রাজা করিল গমন। নানা বাদ্যে দশরথ ছলে কৌতূহলে, উত্তরিল গিয়া রাজা নগর সিংহলে। বার্তা শুনি হরষিত সিংহলের রাজা, খাদ্যগ্র দিয়া তারে করিলেন পূজা। দেখি দশরথে লাবণ্য মনোহর, লোকে বলে বিধি দিল কন্যা যজ্ঞবর। নান্দি মুখ করি দোহে বিশেষ হরিষে, বৃদ্ধি সাধ্য দুইজনে করে অবশেষে। গধূলিতে দুইজনে শুভ দৃষ্টি করে, দোয়াকার রূপে আলো বসুমতী করে। সুষম সূর্যায় রাজা শয়ন করিল, নিদ্রায় আলসে পায় অচেতন হইল। সূর্য ছাড়ি উঠে দশরথ নিভাবার, শয্যায় উত্থান করি দিলেন বিস্তর। বাসি বিয়া সেই স্থানে কইল দশরথ, যৌতুক পাইল বহু ধন মনমত। বিদায় হইল নিপ রাজার সাক্ষাতে, সুমিত্রা সহিত নিপ ছড়ে নিজ রথে। সুমিত্রার রূপে নিপ মদনে মোহিত, অধৈর্য হইয়া প্রায় হইল মূর্ছিত। বিলম্বনা সহে রাজা করে ইচ্ছা সার, রথেরই উপরে রাজা করেন সিংহার। তখন সুমিত্রার রূপে রাজা আর স্থির থাকতে পারে না। তখনই যখন রথ লই বিয়ের পরে যখন রথ লই সুমিত্রারে দেশে লই যায় দশরথ রাজার দেশে অযোধ্যা, তখন এই রথের মধ্যেই সিংহার করছে, স্বামী স্ত্রী দুজনের মিলন হয়েছে। বাসি বিয়ার পরদিন হয় কাল রাত্রি, স্ত্রী পুরুষ একঠাই না থাকে সংহতি। বাসি বিয়ার পরের দিন কাল রাত্রি পালন করে, তখন তারা আর কাল রাত্রি কিছুই মানে না। স্ত্রী পুরুষ একঠাই না থাকে সংহতি। কাল রাত্রে যেই নারীকে করে পরশন,
সেই স্ত্রী দুর্ভাগা হয় না হয় অখণ্ডন। কাল রাতের দিন এই কারণে বিবাহের পরের দিন কাল রাত্রিটা মানে কাল রাত্রির দিন যদি স্বামী স্ত্রী যদি সঙ্গম হয় তখন দুর্ভাগ্য নামিয়ে আসে। এটা বুঝে রামায়ণ। কাল রাত্রে যে নারীকে করে পরশন সেই স্ত্রী দুর্ভাগ্য হয় না হয় অখণ্ডন। সুমিত্রা লইয়া রাজা আসি নিজ দেশে অন্তপুরে প্রবেশিলা পরম হরিষে। কৌশল্যাকে কই তারা রানী দুইজন সুমিত্রার রূপ দেখি ভাবে মনে মন। সুমিত্রার রূপ দেখি ভাবে মনে মন। সুমিত্রা মজাবে রূপে ভূপতির চিত্ত আরো না চাহিবে আমা সবাকার ভিত। নিরবধি সেবে তারা পার্বতী শঙ্কর সুমিত্রা দুর্ভাগ্য হক মাগে এই অবর। তখন ওই কুশিল্যার কে কই দনুগায় সতীনের একটা হিংসা। তখন কথা সুমিত্রার এত রূপ, সুমিত্রায় রাজারে একদম কাছে লুচে দিয়ে একদম রাজারে কাছে আর আদর করব বেশি বা সুমিত্রারে বেশি করে ভালোবাসবো আমরা দিকে আর চাইতো না। তখন কইছে দনে আর কৌশল্যা দুজন কইছে তাই যেন দুর্ভাগ্য হয়, সারাক্ষণ শুধু মনে মনে এই অভিশাপ দিত। নিরবধি সেবে তারা পার্বতী শঙ্কর সুমিত্রা দুর্ভাগ্য হক মাগে এই অবর। তখন নিরবধি পার্বতী শঙ্করের শিবের আরাধনা করে কই আর কৌশল্যা। পার্বতী শঙ্করের সেবা করি কেল কয় যে সুমিত্রা রূপ দেখি তো রাজা পাগল হইব, আমরা দিকে তো চাইতো না, সুমিত্রা যাতে দুর্ভাগ্য হয়। তিন রানী লইয়া রাজা আছে কৌতূহলে সুখে রাজ্য করে বহু কালো বহু মণ্ডলে। পুত্রহীন মহারাজ মনে দুঃখ দাহ করিলেন 750 বিবাহ। 750 মুখ তিন গণি কৌশল্যাকে কয়ে আর সুমিত্রা সতেনি। তার মধ্যে সুমিত্রা যে পরমা সুন্দরী তার রূপে আলো করে অযোধ্যা নগরী। হেন স্ত্রী দুর্ভাগ্য হইল রাজার বিষাদ কাল রাত্রি দোষী হইল এতে কপমাত। তখন কইল দিন কাল রাতের দিন যে আমরা স্বামী স্ত্রী মিলন হয়েছে এই কারণে সুমিত্রা দুর্ভাগ্য হয়েছে। পানের অধিক রাজা কোকিরে দেখে দিবারাত্রি দশরথ তারে লইয়ে থাকে। কোকিরে বেশি ভালোবাসে সুমিত্রা তো না কইরে ওই যে কাল রাতের দিন যখন তার মিলন হয়েছে তখন এই দুর্ভাগ্য দিয়ে শুরু হয়েছে। আর সুমিত্রার আর সৌভাগ্য আর আইবে না, শনির কোপ হচ্ছে। তখন প্রাণের চেয়ে এখন কে করে ভালোবাসে বেশি। পানের অধিক রাজা কে রে দেখে দিবারাত্রি দশরথ তারে লইয়া থাকে। এ তিনের ভাগ্য কত বনিব সম্পত্তি তা সবার গর্বে জন্ম লবিন শ্রীপতি। সতত বাসে না রাজা সুখের সাগরে দেবী অনাবৃষ্টি হইল অযোধ্যা নগরে। রোহিণীতে বৃষ্টি হইল শনির গমন সে কারণে বৃষ্টি নাই হয় ভরিষণ। কৌতুকে থাকে না রাজা বাজ্যে সম্ভাষণে রাজ্যেতে প্রমাদ হইল ইয়া নাহি জানে। তখন রানীর ঘরে লই রাজা খুব আনন্দে আছে। রাজ্যেতে অনাবৃষ্টি, মানুষেদের আখানায় শস্য উৎপাদন না, মানুষদের কষ্টে আছে। এদিকে আর রাজারা রাজ্য পরিচালনার দিকে আর লক্ষ্য নাই। তখন রানী লইয়ে রাজা একদম ব্যস্ত আছে। সকল অযোধ্যা রাজ্যে হইল আফত হেন কালে আইলেন তথায় নারদ। খাদ্য অগ্রদিন রাজা বসিতে আসন মনিরে করিয়া পূজা বসিল রাজন। নারদ বলেন নিভ করি নিবেদন আইলাম তোরে
আইলাম তোমারে করিতে বিজ্ঞাপন, ইন্দ্রের বৃষ্টিতে বাসে সকল সংসার, তব রাজ্যে অনাবৃষ্টির দুঃখ সবাকার। তখন আরো ঋষিয়ে বলছে আমি তোমাকে একটু বিজ্ঞাপন করার জন্য আইছি। ইন্দ্রের বৃষ্টিতে বাসে সকল সংসার, এখন তোমার রাজ্যেতে অনাবৃষ্টি, এখন এই প্রজারা তো কষ্ট পাইতে আছে। কামিনী লইয়া রাজা করিতেছ সুখ, নরকে ডুবিলা প্রজাগণ পায় দুঃখ। তুমি কামিনী লই এত আনন্দে আছো, আর প্রজারা হেরিগে না খানা অনাহারে মরতে আছে, অনাবৃষ্টি মরতে আছে। রাজা বলে কারে আমি নাহি দিব, রাজা বলে কারে আমি নাই করি দণ্ড, কি কারণে মন্দ মোরে বল রাজখণ্ড। দুঃখ পায় প্রজাগণ নিজ কর্ম ফলে, কোন দোষে প্রজাগণ মোরে মন্দ বলে। নারদ বলে না শোনো নিপ চূড়ামণি, রোহিণী নক্ষত্রে দৃষ্টি দিয়া গেল শনি। তখন দশরথ রাজা কথা কয়ে আমারে কেন তুমি মন্দ বলতেছ, প্রজার কর্ম দোষে প্রজারা কষ্ট পাইতেছে, আমারে কেন তুমি মন্দ বাক্য বলতে আছো, আমার কারণে প্রজারা কষ্ট। আর তখন নারদে কইছে না, রোহিণী নক্ষত্র তোমারে শনিয়ে দৃষ্টি দিছে, যখন তুমি বিবাহ করে রথের উপর সিঙ্গার করছ, সেদিন তুমি তোমার শনি তোমার লগে ডুবছে রোহিণী নক্ষত্রে। এই হেতু অনাবৃষ্টি হইল রাজ্যেতে, প্রজাগণ দুঃখ পায় সেই কারণেতে। এত বলি করিলেন নারদ গমন, রথে চড়ি রাজ্য দেখি বেড়ায় রাজন। গেলেন উত্তর দিকে গমন কানন, জল জন্তু দেখে রাজা পশু পক্ষীগণ। নদ নদী দেখে রাজা নাই তাহে জল, দীর্ঘি সরোবরে দেখে শুষ্ক সে সকল। বেলায় অবসানে রাজা বসে বৃক্ষতলে, সারি সুখ পক্ষী আছে সেই বৃক্ষ ডালে। শেষরাত্রি হইল ফকির নিদ্রাভঙ্গে, ফকিনী কহিল কথা ফকিরাজার সঙ্গে। বহুকাল হইল মোরা ওই এই বনবাসী, কত আর পাব কত নিত্য উপবাসী, কত আর পাব কষ্ট নিত্য উপবাসী। সূর্যবংশ রাজ্যে কবু দুঃখ নাহি জানি, 14 বর্ষ অনাহার নাহি পাই ফানি। তখন কইছে সূর্যবংশে কোনোদিন দুঃখ দশা আইয়ে না, কিন্তু কাজিয়া 14 বছর অনাহার কুদুর পানির যদি পাই না আহার করার জন্য। অনাবৃষ্টি হেতুতে খেতে নাহি ফল, নদ নদী সরোবর তাহে নাহি জল। বলছে অনাবৃষ্টির কারণে বৃক্ষের মধ্যে একটা ফল ধরে না, আর নদীর মধ্যে কুদুর জল নাই, আমরা কি করি বাঁচি। এটা পশু পাখিরা ভগবানকে আরাধনা করতে আসে। ভূপতি হইয়া রাজ্যে চেষ্টা নাহি করে, রাত্রি দিন স্ত্রী লইয়া থাকি অন্তঃপুরে। কষ্ট পায় আরো কত থাকি অনাহারে, অতএব চল প্রভু যাই স্থানান্তরে। পক্ষী রাজ বলে প্রিয়ে শুনো মোর বাণী, তোমার বসনে করি ছাড়ি অরণ্যানী। পক্ষী রাজা বলে প্রিয়ে শুনো মোর বাণী, তোমার বসনে কি ছাড়িব অরণ্যানী। সত্য যুগ হইতে মোর এই বনে বাস, গয়েনু এই বনে পুরুষ 50। মোর দুঃখ নয়ে মোর দুঃখে দুঃখ নয়ে হয়েছে সংসার, এই দুঃখে আছে রাজা দুঃখিত অন্তর। এইখানে জন্ম মোর এইখানে মরণ, তোর বলে ছাড়িতে নারিব এই বন। পক্ষিণী বলয়ে পক্ষী শুনো বিবরণ, পাতকীর রাজ্যে থাকি হারাবে জীবন। জল বিনা শাশ্বত বাকুলিত প্রাণ, সমুদ্রের তীরে গিয়া করি জল প্রাণ। তখন পক্ষী নিরে কইতে আছে, কইছে এই রাজ্যে রাজার দেশে আর থাকতেন না, চলো যাবো। কইছে না, কইছে এখানে একটু জলের জন্য পাই না, আমরা আহার করার জন্য এখানে কেন থাকবো। এই কথাবার্তা তারা করে দুইজনে, বৃক্ষতলে থাকি তারা
বৃক্ষতলে থাকি তাহা দশরথ শুনে। রাজা বলে নারদের এ বচন প্রত্যেক ফকি মোরে নিন্দা করে পেয়ে উপ ও রাজা বলে নারদের এ বচন প্রত্যক্ষ ফকি মোরে নিন্দা করে পেয়ে উপলক্ষ। তখন নারদ ঋষিরে দশরথ রাজা কইছে আমি কি রাজাইলাম ফকি একজন তুই আমারে মন্দ বাক্য বলে নিন্দা করে। বুঝিলাম ইন্দ্র রাজা বড়ই চতুর, মুখে এক কয়ে সেই অন্তরে করে দূর। মম পিতামহ যেই রঘু নামে ধরে, মম পিতামহ যেই রঘু নাম ধরে, ইন্দ্রে আনি খাটাইল অযোধ্যা নগরে। তবে আজি হয় মম দশরথ নাম, ইন্দিরা বন্দিয়া আমি যদি নিজ দাম। রজনী প্রভাতে করে রাজা মন দুঃখে, রজনী প্রভাত করে রাজা মন দুঃখে। প্রভাত হইলে রাজা দুই পক্ষী দেখে। পক্ষী বলে পাপিনী পক্ষিনী শুনবানি, রাজারে নিন্দিলা কেন হইয়া পক্ষিনী। সকল সেই দশরথ শুনিয়াছে কারণ কানে, সকল সেই দশরথ শুনিয়াছে কানে। শব্দবেদী বানে রাজা মারিবে পরাণে, পক্ষীর পরাণ ফাটে অতে এতে বলিয়া। ডিম্বলয়ে ঠোঁটেতে আকাশে উড়ে গিয়া, পক্ষী পলাইয়া যায় পাইয়া তরাস। উদ্যবাহু করি রাজা করেন আশ্বাস, দশরথ বলে পক্ষী না পলাও ডরে। ফিরিয়ায় আসিয়া বৈশ বাসার উপরে, স্ত্রীর বাক্যে অপরাধ নাহি তোমার, তোমার বসনে জ্ঞান হইল আমার। এই বনে যত আম্র কাটালের অভার, আজি হইতে তোমায় দিলাম অধিকার।